वेलकम टू एग्जाम पॉइंट डियर स्टूडेंट। आज हमरा क्लास सिक्सर इतिहास सेकेंड यूनिट टेस्टर भारतीय उपमहादेश प्राचीन इतिहास धारा चैप्टर आज के क्वेश्चन एवं उत्तरगुलो आज के कमप्लीट करब। ठीक है, ये चैप्टर जोगुलो क्वेश्चन आंसर देव एर मध्य तुम्हारा आशा करी सब पे जा। ताहले सेकेंड यूनिट टेस्टे परीक्षा है, देखो 4-5 ख्रीष्टपूर्व षष्ठ शतके शतकर भारतीय उपमहादेश और साम्राज्य विस्तार और शासन व्यवस्था। ताहले आज के आज के पढ़ी भारतीय उपमहादेश प्राचीन इतिहास धारा। ताहले चलो शुरू करी, देखा जाक। देखो एखाने एमसीक्यू दुटो करते हबे, एक नम्बरेर प्रश्न दुटो करते हबे, दुई नम्बरेर प्रश्न एकटी करते हबे, तीन नम्बरेर प्रश्न एकटी करते हबे आर पाँच नम्बरेर प्रश्न एकटी करते हबे। ताहले चलो एबार क्वेश्चनगुलो आमरा देखी। प्रथमे आमरा देखबो एक नम्बरेर क्वेश्चन, देखो एक नम्बरेर क्वेश्चनगुलो देखो। वैदिक जुगे की कि मुद्रा व्यवहार होतो? वैदिक जुगे दुटी मुद्रा व्यवहार छिलो, वैदिक जुगे दुटी मुद्रार व्यवहार छिलो, एक हलो निश और दुटो हलो शतमान बा अनेक जगह आमरा देखी एटा निश ओ मना। वैदिक जुगे बर्णाश्रम प्रथा कि? ताहले चलो देखी बर्णाश्रम प्रथा कि। देखो ऋग्वेदेर शेषेर दिके बर्णाश्रम प्रथा बोझाते वर्ण शब्देर व्यवहार देखा जाए। वर्ण माने गायेर रंग बोझातो ना, एटी छिलो एकटा पेशा। तारपरे देखी चलो परवर्ती वैदिक जुगे काके श्रेष्ठ बला हतो? परवर्ती वैदिक जुगे ब्राह्मणदेर श्रेष्ठ बला हतो, समाजेर मध्ये ब्राह्मणदेर श्रेष्ठ बला हतो। पढ़े देखी ब्राह्मण और क्षत्रियदेर मध्ये कि निये गंडगोल बाधे, के बड़ो ब्राह्मण ना क्षत्रिय, ए निये पोरे किन्तु परवर्ती वैदिक जुगे बिरोध बाधे तादेर मध्ये। तारपरे देखो वर्ण व्यवस्थाय सबचेये खराब प्रभाव कादेर उपर पड़ेछिलो? अवश्यई शूद्रदेर उपर पड़ेछिलो। तादेर सामाजिक सुयोग सुविधा बोलते गेले किछुई छिलो ना, एरा छिलो समाजेर सबथेके नीचु स्तरेर मानुष। तारपरे देखो जातिभेद प्रथा शुरू हय किभाबे? चार बर्णेर जाति जन्मभित्तिक पोशाके पेशाके केंद्र करे जातिभेद प्रथा शुरू हय। ऋग्वेदे वर्ण बोलते कि बोझाय? ऋग्वेदे वर्ण बोलते गायेर रंग बोझानो हतो। और परवर्ती वैदिक जुगे कि चाष हतो? परवर्ती वैदिक जुगे चाष हतो हलो जब गम धान चाष हतो। तारपरे देखो परवर्ती वैदिक जुगे कोन कोन देवता गुरुत्वपूर्ण हये ओठेन? विष्णु और रुद्र, विष्णु और रुद्र। परवर्ती वैदिक जुगे शिक्षा व्यवस्थाय प्रधान के छिलेन? वैदिक जुगे शिक्षा व्यवस्थाय प्रधान छिलेन गुरु, प्रधान छिलेन गुरु। कयेकजन अस्त्रगुरुर नाम लेखो, अस्त्रगुरु जारा छिलो अस्त्रगुरु द्रोणाचार्य कृपाचार्य और परशुराम। देखो वैदिक जुगे कत बचर पढ़ाशुना करते हतो? 12 बचर पढ़ाशुना करते हतो, पढ़ार शेषे समावर्तन नामे एकटी अनुष्ठान हतो। बलि कि? प्रजारा निरापदे थाकार जन्नो राजा के स्वेच्छा एकटी कर दितो, एके बला हतो बलि, एके बला हतो बलि। वेदांग केन रचित हयेछिलो? वैदिक साहित्यगुलिके ठिकमतो उच्चारण करा, छंद आसल अर्थ बोझानोर बोझबार जन्नो वेदांग रचित हयेछिलो। ब्राह्मण केन लेखा हयेछिलो? संहितागुलिके व्याख्या करार जन्नो तैरि हयेछिलो गद्ये लेखा ब्राह्मण। देखो वैदिक सभ्यतार नाम केन हयेछे? वैदिक साहित्य थेकेई ए इंदो आर्यदेर बसती और जीवनयात्रा सम्पर्के जाना जाए, ताई ई सभ्यताके वैदिक सभ्यता बला हय। स्नातक कथाटी कोथा थेके एसेछे? वैदिक जुगे पढ़ाशोनार शेषे विशेष स्नान करार प्रथा छिलो, तार थेकेई कथाटा स्नातक करा कथा एसेछे, एखन जेटा आमरा डिग्री कोर्स बोली। देखो
বৈদিক যুগে সমাজ কেমন ছিল? সমাজের সবচেয়ে ছোট অংশ কি ছিল? বৈদিক যুগে সমাজ ছিল পিতৃতান্ত্রিক, সমাজের সবচেয়ে ছোট অংশ ছিল পরিবার। রত্নিন কাদের বলা হতো? শাসনের কাজে যারা সাহায্য করতেন তাদের বলা হতো রত্নিন। কোন সময়ের চিত্রিত ধূসর মাটির পাত্র কোথায় পাওয়া গেছে? হচ্ছে হরিয়ানার ভগবানপুরায় লোহার ব্যবহারের আগের সময়ের চিত্রিত ধূসর মাটির পাত্র পাওয়া গেছে। আদি বৈদিক সমাজে কোন ধাতুর ব্যবহার ছিল না বলে জানা যায়? আদি বৈদিক সমাজে লোহার ব্যবহার ছিল না বলে জানা যায়। এখানে এক নম্বরে চলে গেল, এইবার দুই নম্বরের কোশ্চেনগুলো, এবার দুই নম্বর এবং তিন নম্বরগুলো দেখবো আমরা। মানে এগুলো দুইও আসতে পারে, আবার এর সঙ্গে একটা এক নম্বরের প্রশ্ন জুড়ে তিনও আসতে পারে। তাহলে দেখো, সংহিতা কথার অর্থ কি? ঋগ্বেদের সূক্তগুলি ছন্দে বাঁধা ঋকের সমষ্টি, তাই সংহিতার নাম ঋক সংহিতা। সংহিতা কথার অর্থ হলো সংকলন করা। সামবেদ কিভাবে গাওয়া হতো? সামবেদ সংহিতার বেশি অংশই ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে, এই বেদ সুর করে গাওয়া হতো। তারপরে দেখো, গোত্র কি? গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে গোত্র বলা হতো, পরে এর মানে বদলে হয় একই পূর্বপুরুষ থেকে আসা উত্তরাধিকারী। জাতিভেদ প্রথা কঠোর হওয়ার ক্ষেত্রে গোত্রের ভূমিকা ছিল। যদুর্বেদ কি? যদুর্বেদ হলো আচার অনুষ্ঠানের দরকারি মন্ত্রের সংকলনের সমষ্টি, এগুলি পদ্যে ও গদ্যে লেখা ছিল। অথর্ববেদ কি? সংহিতাগুলিকে ব্যাখ্যা করার জন্য রচিত হয়েছিল গদ্যে লেখা ব্রাহ্মণ লেখা হয়েছিল। হ্যাঁ, এখানে অথর্ববেদের কি প্রশ্নটা, এখানে এই যে কোশ্চেনটা বললাম আমরা, সেটা হলো ব্রাহ্মণ কেন লেখা হয়েছিল, আর অথর্ববেদ কি সেটা এখানে একটা কোশ্চেন কি দুইবার দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, অরণ্যক সাহিত্যে কি দেখা যায়? যাগযজ্ঞের ব্যাখ্যা ও নানা চিন্তা ভাবনা অরণ্যক সাহিত্যে দেখা যায়। উপনিষদে কি আছে? বেদের নানা তত্ত্বের ব্যাখ্যা ও চিন্তা ভাবনা উপনিষদে আছে। বেদাঙ্গ কি, তাতে কি আছে? বৈদিক সাহিত্যগুলিকে ঠিকমতো উচ্চারণ করা, ছন্দ আসল অর্থ বোঝার জন্য রচিত হয়েছিল বেদাঙ্গ। এটা তো পড়া হয়েছে একবার উপরে আমাদের। তোমরা এইগুলোকে, এই কোশ্চেন উত্তরগুলোকে, হ্যাঁ কোশ্চেন আনসারগুলোকে তোমরা ভিডিওটাকে পজ করে তোমরা লিখে নিতে পারো, খাতায় নোট করে নিতে পারো। বৈদিক সমাজে রাজার ধারণা বদল চার্টের সাহায্যে দেখাও। দেখো, বৈদিক সমাজে রাজার যে মানে এটা ছিল শাসন ব্যবস্থার বিভিন্ন নামকরণ, সেগুলো দেখো। রাজা থেকে গণপতি, এই গোপতি, তারপরে বিশ্বপতি, তারপরে গোষ্ঠীপতি, তারপরে নরপতি, তারপরে ভূপতি। প্রথমে রাজা গোপতি নামে পরিচিত ছিলেন, পরে তিনি বিশ্বপতি বা গোষ্ঠীপতি নামে পরিচিত হন। তাকে নানা ধরনের দায়িত্ব নিতে হতো। ঋগ্বেদে রাজা মানুষ ও জমির দখল পায়নি, এর পরবর্তীকালে রাজা ভূপতি অর্থাৎ জমির মালিক হলেন, ওই জন্য তার নাম সেখান থেকে ভূপতি। তারপর মহিপতি অর্থাৎ পৃথিবীর মালিক, রাজ্যের প্রধান অর্থাৎ নরপতিতে পরিণত হলেন। নর প্লাস পতি অর্থাৎ মানুষের রক্ষাকারী। প্রাচীন ভারতীয় উপমহাদেশের সবথেকে জনপ্রিয় উল্লেখযোগ্য মহাকাব্যগুলি কী ছিল? দেখো, রামায়ণ ও মহাভারত সেই সময় সবচেয়ে জনপ্রিয় মহাকাব্য ছিল এই দুটো। চতুরাশ্রম কাকে বলে? বৈদিক যুগে আর্যরা তাদের জীবনকে চার ভাগে ভাগ করেছিলেন, ব্রহ্মচার্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। ছাত্রজীবনে তাদের গুরুগৃহে থেকে লেখাপড়া শিখতে হতো, একেই বলে ব্রহ্মচার্য। শিক্ষালাভের পর গুরু পর পর গৃহে ফিরে সংসার জীবন যাপন করতে হতো, একে বলা হয় গার্হস্থ্য।
তারপরে এরপর বয়স হলে সংসার ছেড়ে দূরে বনের কুঠির বানিয়ে বনে কুটির বানিয়ে ধর্মচর্চা করতে হতো, একে বলা হতো বানপ্রস্থ। আর শেষ জীবনে সব কিছু ভুলে ঈশ্বরের চিন্তায় দিন কাটাতে হতো, একে বলা হতো সন্ন্যাস আশ্রম। জীবনের এই চারটি পর্যায়কে একসঙ্গে বলা হয় চতুরাশ্রম। আদি বৈদিক সমাজে পশুপালন সম্পর্কে কি জানা যায় এটা একটু পড়ার দরকার। দেখো, ঋগ্বেদে কৃষির তুলনায় পশুপালনের কথা বেশি জানা যায় পাওয়া যায়। আদি বৈদিক সমাজে গবাদি পশুই ছিল প্রধান সম্পদ, যার বেশি গবাদি পশু ছিল তিনি বেশি ধনী বলে পরিচিত হতেন। এই যুগে সমাজ পশুপালনের উপর বেশি নির্ভর করত বলেই গবাদি পশুর বেশি গুরুত্ব ছিল, তাছাড়া সম্পদ হিসাবে ঘোড়ারও চাহিদা ছিল। তারপরে দেখো বর্ণাশ্রম কী। ঋগ্বেদে এর শেষের দিকে বর্ণাশ্রম প্রথা বোঝাতে বর্ণ শব্দের ব্যবহার দেখা যায়, কিন্তু পরবর্তী বৈদিক যুগে চার বর্ণের উল্লেখ পাওয়া যায়। চার বর্ণকে জন্মগত ধরে পেশা ঠিক করা হয়, একে বলা হয় বর্ণাশ্রম বা বর্ণ, একে বলা হয় বর্ণাশ্রম প্রথা। এ থেকে এক দুই তিন সমস্ত ধরনের করছেন, কিন্তু এই যে চতুরাশ্রম বর্ণাশ্রম এর থেকে আসতে পারে। দেখো এবার বর্ণের চারটা ভাগ দেখো। পুজো পাঠ যজ্ঞ, তারপরে বেদ পাঠ করতেন ব্রাহ্মণেরা, যুদ্ধ করা সম্পদ লুট ইত্যাদি কাজ ছিল ক্ষত্রিয়দের, আর কারিগরি শিক্ষা, কারিগরি কৃষি ও বাণিজ্য ছিল বৈশ্যদের কাজ। এই তিন বর্ণেরই সেবা করত দাসেরা, যুদ্ধবন্দী দাসেরাই ছিল মূলত শূদ্র। ঠিক আছে, তাহলে আমাদের এখানে ইতিহাসটা কমপ্লিট হয়ে গেল। এই ইতিহাসগুলো এইগুলোই তোমরা এই কোশ্চেনগুলোই তোমরা খুব তাড়াতাড়ি, এখন পরীক্ষার কিছুদিন দেরি আছে, এখনও তোমরা পড়ে নাও। পরবর্তী ভিডিওতে আমরা অন্য অন্য একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো।